নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি পূর্ব বর্ধমানের দেবীপুরে SSDM অ্যান্ড ডাকুয়া গোট ফার্মে। বন্ধুরা, এই ফার্মটির বয়স 6 বছর। গত 6 বছর ধরে ফার্মের ওনার রাতুল দা কীভাবে তার এই ফার্মটি পরিচালনা করছেন সবটাই জানবো। শুধু তাই নয়, একটা ফার্ম পরিচালনা করতে গেলে সেই ক্ষেত্রে একটা ছাগলের একদম বাচ্চা অবস্থা থেকে সে যখন মা হচ্ছে, মা হওয়ার পরে গর্ভাবস্থার পরে বাচ্চা ডেলিভারির পরে কী যত্ন করতে হয়, সেই বাচ্চা থেকে কী যত্ন করলে সে একটা ভালো আবার মা ছাগল তৈরি হবে, সেই বাচ্চাটাই কী করে সে একটা ভালো ব্রিডার তৈরি হবে, এগুলো সবই জানবো। সবশেষে মার্কেটিংটা কী করে করতে হবে, আরও বিস্তারিত অনেক কিছু আমরা জানবো। সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনার সবার অনেক ভালো লাগবে। দাদা নমস্কার, আবার চলে এলাম আপনার ফার্মে। দাদা, যেহেতু আপনি একজন অভিজ্ঞ খামারি, আমি এটা জানতে চাইবো, একজন নতুন খামারি যখন ফার্ম স্টার্ট করবে তার কী কী বিষয় অবশ্যই খেয়াল রাখা উচিত? দেখো দাদা, নতুন কমার্শিয়াল আকারে ছোটই হোক বড়ই হোক, কোনো মানে একটা ছোট ক্ষুদ্র মানেও সে ফার্মার। তা সেই শুরু করার আগে মোটামুটি তাকে ম্যানেজমেন্ট, তার ফিড ম্যানেজমেন্ট, সে ট্রেনিং, যেটা মেন ব্যাপার, আমি ছাগল নিয়ে কাজ করবো, ছাগলের রোগ, প্রাইমারি ট্রিটমেন্ট, প্রাইমারি সেলাইন, এই টুকটাক জিনিসগুলোর জন্য কোথাও থেকে একটা ট্রেনিং দরকার। আচ্ছা, আমি পার্সোনাল কোনো জায়গায় ইন্ডিকেট করব না, কারণ আমাকে বললে ক্যান্ডিডেট বলবে যে আপনার পার্টনার ডাকুয়াদার কাছে বলবেন। ডাকুয়াদার নলেজেবল পার্সন, অবশ্যই সেখানে নিতে পারেন, বা অন্য কোনো জায়গা আপনাদের সুবিধা মতো আপনারা সিলেক্ট করবেন। আচ্ছা, আর এটা হলো চিকিৎসা। তারপর হচ্ছে বাজেট। আমার কাছে এই টাকা আছে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার কাছে এই টাকা আছে, যা ক্যাপিটাল তার 20% কি 15% কি 25% ইনভেস্ট করবো টোটাল উইথ ছাগল নিয়ে। তারপর আস্তে আস্তে এবার চলুক, তার উপর ডিসিশান নেবো। ভালো চললে বাড়াবো, আমি যদি বুঝি না চালাবো না, বন্ধ করব, কিন্তু কম বাজেটে শুরু করুন। আচ্ছা, খাবার, ঘর, বাসস্থান, আপনাকে প্ল্যানিং ঠিক করতে হবে, ম্যানেজমেন্ট, চিকিৎসা ব্যবস্থা, তারপরে আপনার ঘর, থাকার জায়গা, আর মেন যেটা হচ্ছে খাবার। আমি কি খাবার, সাইলেজ খাওয়ালে ভুট্টা বুনতে হবে, এমনি ঘাস 12 মাসের জন্য একটা আগের থেকে ফার্মিং শুরু করার 3 মাস আগে বুনে নিতে হবে। আচ্ছা, এবার তারপর আস্তে আস্তে এই 3টে ম্যানেজমেন্ট, মানে একটা ফার্মের ব্র্যান্ড পিলার হচ্ছে চিকিৎসা, বাসস্থান, খাবার। আচ্ছা, আর জাত নির্বাচনটা? জাত নির্বাচন সে করবে, তার জন্যে তাকে বলি ছাগলের একটা ট্রেনিং নিতে গেলে সেখানে কত ধরনের ছাগল হয় সে জানতে পারবে, নিজের মার্কেট অনুযায়ী, নিজের মার্কেটে কোন ব্রিডটা অ্যাভেলেবেল সেই ব্যাপারে। এবার অ্যাভেলেবেল ব্রিড বলতে ব্ল্যাক বেঙ্গল, গোটা পশ্চিমবঙ্গ মানে ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল স্টল ফিডের ওপর সে খরচাটা করে তুলতে পারবে কিনা সেটাও একটা ব্যাপার আছে। ব্ল্যাক বেঙ্গল মানে তাকে গ্রেজিং করাতেই হবে। আচ্ছা, কারণ মানে রেটের ব্যাপার থাকে। আমাদের দক্ষিণে যেমন ব্ল্যাক বেঙ্গল ছাগলের দাম ডাউন, একটা বড় ফিমেল বেচতে গেলে মানে তুমি নিয়ার ফার্মারকে একটা 20 কিলো 22 কিলো জন্য ফিমেল 8,000 টাকা বেচতে পারবে, তাও ফার্মারকে। এখানে যারা মানে ছাগল পাইকাররাই মানে গোটা গ্রাম গঞ্জ থেকে ছাগল কেনে, তারা 3,000, 2,500, 2,700 টাকা দাম বলবে, যেটা মেন সমস্যা। একজন হয়তো খাসিটা বেচে ভালো দাম পাবে, আর ছোট পাঠাটা পুজোর সিজনে বেচে। খামারি হয়তো মা ছাগলটার দাম দিলেও দিতে পারে, খামারি দিতে পারে, পাইকার হয়তো তাও দেবে না। ওসব 10,000, 12,000, 14,000 কথা দাদা গল্প, ওসব ব্ল্যাক বেঙ্গল রেটে বিক্রি হবে। আচ্ছা দাদা, যখন কোনো একজন খামারি তার ফার্মের জন্য ছাগল কেনা শুরু করবে বা কিনবে, কোন কোন বিষয়গুলো তার মাথায় খেয়াল রাখা উচিত? দেখো দাদা, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। তার জন্য সে আগের থেকে প্ল্যানিং করবে। তার জন্য আমি আগে বলেছি প্ল্যানিং, যে আমার এলাকায় এই ব্রিডের চাহিদা আছে, ছোট ব্রিডের করব কি বড় ব্রিডের করব, যার করবে সেই ব্রিড সিলেক্ট করে তাকে কালেক্ট করতে হবে। আমি বলবো প্রথম পশ্চিমবঙ্গের মধ্যে কালেক্ট করুন,
যে ফার্মগুলো আছে, যে রেপুটেড ফার্মগুলো থেকে জিনিস কিনুন, কারণ ওয়েদার মানে সুটেবল একটা বড় ম্যাটার। ওয়েদার কেন সুট করে? হ্যাঁ, আমার মানে আমি বলবো আমার ছাগলের দেখেছি মানে রোগ হয় না দাদা, কম মানে হয় না, জ্বর সর্দি কাশি নেই, সুটেবল ব্ল্যাক বেঙ্গলের মতো ইমিউনিটি। সেই জন্য বলবো আগে পশ্চিমবঙ্গ। আচ্ছা, তাহলে আপনি বলছেন কারোর যদি বিটেল প্রয়োজন হয় অবশ্যই পশ্চিমবঙ্গের মধ্যে দেখুন রয়েছে তার যদি পায়, হ্যাঁ দাম 2-5 হাজার বেশি হোক নেন, তাতে আপনি প্রফিটেবল হবেন। আপনি 5,000 বেশি দেখতে গিয়ে বাইরের থেকে জিনিস আনলে তারা কি দেবে আপনি জানেন না, ভয়ঙ্কর জিনিস দিয়ে দেবে তারা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যদি বাড়ির আশেপাশে কোথাও না পান সেক্ষেত্রে তো অবশ্যই ট্রেজারের কাছে যেতে হবে, কিন্তু যদি আপনার কাছাকাছি কারোর কাছে পান সেখানে অবশ্যই অবশ্যই। আর দাদা ধরুন কেউ একজন ফার্ম স্টার্ট করলো, শুরু হয়ে গেছে তার ফার্ম, সেক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনায় তাকে কি কি খেয়াল রেখে চলতে হবে? দেখুন আমি যে একই প্রসেস শুরু করেছিলাম, আমার সাইলেজ মূলত মেন সাইলেজ। শীত গ্রীষ্ম বর্ষা সাইলেজ আমার চলে সারা বছর। এবার কোনো সময় সাইলেজ শেষ হয়ে গেল, শীতকালটায় কাঁচার ওপর আমি জোর দিই। শীতকালটা এই সময়টা থেকে পৌষ মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ অব্দি চলবে, বর্ষা নেমে যাবে কাঁচা বন্ধ। আমি যেমন প্রতি বছরই আলফা বারসিম চাষ করতাম, কিন্তু বীজের এত দাম দাদা, আর এত কমা কোয়ালিটি বীজ, যেখান থেকেই নেন অনলাইন থেকে নেবেন কোয়ালিটি কমা। আচ্ছা 6টা কাটিং বলবে হবে 3টে কাটিং, তারপর বীজের জার্মিনেশন ফল্ট। 600 টাকা দাদা 1 কেজি বীজের, 600 ভালো কোয়ালিটি বীজ 600-700 টাকা কেজি। ওর থেকে আমার মনে হয় ভুট্টা চাষ করুন, ভুট্টা চাষ করে কাঁচা ভুট্টা কেটে খাওয়াতে থাকুন। আচ্ছা বেস্ট, একদম আমি বলবো বেস্ট। আচ্ছা এটা তো হয়ে গেল একটা সবুজ খাবার। এবার দানা খাবার মোটামুটি শর্ট ব্রিডের ছাগলে 200 থেকে 250 গ্রাম দানা সাফিসিয়েন্ট। 200 গ্রাম দানা দেন, 200 গ্রাম আমি বলবো। এবার বড় ব্রিডের দাদা দানা বেশি লাগবে। দাদা যেটা বললেন 200 গ্রাম করে দানা দিতেই হবে, তাহলে 200 গ্রাম শর্ট ব্রিডের ছাগলকে। বড় জাতের ছাগল হলে সেক্ষেত্রে সেটা দাদা আর একটু বেশি, অবশ্যই বেশি। ওরা সাইলেজই খায় 6 কেজি। তার মানে প্রায় যদি 30 টাকা করে দানা খাবারের দাম হয় কেজিতে, তাহলে 200 গ্রাম মানে 6 টাকা। 8 টাকা দেন, 6 থেকে 8 টাকা দেন। 8 টাকা। আর তার সঙ্গে যদি আপনি সাইলেজ নিজের উৎপাদন করা সাইলেজ দেন। এবার মিনারেল মিক্সচারটা একটা কথা আছে, মিনারেল মিক্সচার কিন্তু আপনি 365 দিন দেবেন ছাগলকে। 365 দিনে দিতে হবে। ক্যালসিয়াম কিছু আলাদা না দেন, মিনারেল মিক্সচার দেবেন। ওকে, তাহলে আপনি যা বলছেন দাদা মোটামুটি 10 টাকার মধ্যে একটা ছাগল আপনাকে রাখতেই হবে দাদা, রাখতেই হবে, এবং 10 টাকার মধ্যে সম্ভব। আপনি কি ভাবেই করছেন? হ্যাঁ 10 টাকার মধ্যেই হচ্ছে। আগে বেশি করতাম, যত দিন যাচ্ছে নিজেকে ডেভেলপ করে আমি এক্সপেরিমেন্ট করছি, কম খাবার দিয়ে দেখছি। ঠিক, আপনাকে প্রফিট এখান থেকেই বার করতে হবে, বিভিন্ন ওয়েতে আপনাকে যেতে হবে। এ হচ্ছে না বি, বি হচ্ছে না সি, সি হচ্ছে না ডি, বিভিন্ন ফর্মুলা ইউজ করে যেটা বেস্ট মনে হবে সেটাতে করবেন। দাদা যখন একটা ছাগল গর্ভধারণ করে মানে গর্ভাবস্থায় তার কি কি যত্ন করা উচিত? দেখুন মা ছাগলের স্পেশাল যত্ন আমি কিছু নিতে বলবো না। যাদের এস্টাবলিশড খামার, যারা বাড়িতে 2-1টা আলাদাভাবে পুষছে, সেগুলো তারা তাদের মতো নিতে পারে, বিভিন্ন ভিটামিন খাওয়াতে পারে। কিন্তু আমি যেগুলো যারা কমার্শিয়াল, তারা কত খরচা বাড়াবে? মিনারেল মিক্সচার কন্টিনিউ থাকবে 365 দিন। সেটা যদি থাকে, এইবার মানে গর্ভাবস্থায় বাচ্চা দেওয়ার মানে 1.5 মাস আগে, ওই 2 মাস আগে, মানে 5 মাসে তো বাচ্চা দেয়, 3 মাস হয়ে গেল, 3 মাস আপনি ভালো খাবার দেবেন। আর যেটা দানা খাবারটা যেটা 200 গ্রাম দিচ্ছেন গর্ভাবস্থায়, ওটা 50-60 গ্রাম বাড়িয়ে দেবেন, 250-260 গ্রাম করবেন। আর মাসে 15 দিন করে মনে করলে বিভিন্ন AD3 ভিটামিনের ওরাল পাওয়া যায়, ভাইটামিন এইচ, ভিটামিন এইচটাও দিতে পারেন। ভিটামিন AD3, ভিটামিন এইচ, এগুলো আবার AD3H বলে একটা আছে, যেটা মানে যে কোনো ভিটামিন কাজ দাদা সবই যা খাবেন কাজ করবে আপনার 10-15%। ওইসব জিনিসের তো জানেন আপনি নিজের, তো আর নিজের মা ছাগল হলে যদি আপনি ভালো যদি ভিটামিন এইচ কোন সবজিতে পাওয়া যাবে, সেই সবজি ফার্মে বুনে খাওয়াতে পারলে সব থেকে বেস্ট হবে। কিন্তু সেটা তো সম্ভব নয় সব ক্ষেত্রে। তো স্পেশাল যত্ন নেবেন, মানে মাসে 15 দিন করে ভিটামিন যে কোনো দেবেন, বা ভাই মিনারেলটা ইউজ করতে পারেন, ভালো ভালো ভাই মিনারেল। ওই শুধুই পার্টিকুলার ওই মা ছাগলটাকে 3 ml করে 5 ml, মানে বাছুরের ডোজ 5 ml, ছাগল মানে 3 ml দিয়ে দেবেন। 3 ml 15 দিন করে লাস্ট 2 মাস দেবেন, কি লাস্ট 1.5 মাস ফুল কন্টিনিউ করুন, কত আর লাগবে। আর বাচ্চা হয়ে যাওয়ার পর, মানে গর্ভাবস্থার বাচ্চা হয়ে যাওয়ার পর মা ছাগলকে যেটা 250-260 গ্রাম, মানে শর্ট সাইজ গোট আমি বারবারিকে দিই, সেটা 350 গ্রাম করে দেবেন দানাটা। তাহলে আফটার ডেলিভারি এটা 2 মাস করলে মানে টুক করে হিটে চলে আসবে, শরীরটাও কোনো ভাঙবে না, শরীরে যে সমস্ত ঘাটতিগুলো ছিল সেগুলো দ্রুত পূরণ হবে। আর কাঁচাটা পেলে তো খুবই ভালো হয়, দুধের
ওই সময় কাঁচাটা যদি পাই, বর্ষার সময় কাঁচা- বাচ্চা হলে ওই কাঁচা একটা ঘাসটা। সমস্যা থাকে। হ্যাঁ কাঁচা ঘাসটা হ্যাঁ, খেলে হ্যাঁ, দুধ ভুট্টা উৎপাদন- কাঁচা ভুট্টা গাছ যদি বা এমনি কাঁচা ঘাস। আচ্ছা দাদা, একটা কথা বলুন তো, দুধ উৎপাদনের ক্ষেত্রে যেটা আপনি বললেন কাঁচাকে দিলে ভালো হয়, এই কথা বললেন বলে আমার মনে হলো, সাইলেজ খাওয়ানো ভালো না কাঁচা ভুট্টা খাওয়ানো ভালো? কাঁচা ভুট্টা গাছটা দেখুন, কিন্তু কাঁচা যোগান থাকতে হবে তো কাঁচার আপনার, সঠিক। এবার সাইলেজও করতে হবে আমাকে। সাইলেজ হলেও কোনো হেডেক টেনশন থাকে না, ঘরে আমার লোড, Stock আবার রইলো। প্যাকেট খুললাম দিয়ে দিয়ে দিলাম, দিলাম। কিছু খাবার নেই না নেই, সাইলেজ আমার রোদ ভরসা। দাদা, এ তো গেল গর্ভাবস্থা এবং আফটার ডেলিভারি, গর্ভের পরে কি যত্ন করতে হয় মায়ের। এখন প্রশ্নটা হচ্ছে, বাচ্চা যখন হলো, বাচ্চাটাকে কি এমন যত্ন করলে সে আগামী দিনে একটা ভালো মা অথবা একটা ভালো ব্রিডার তৈরি হবে? দেখুন দাদা, যত্ন হিসেবে আলাদা বলবো, আপনি যেভাবেই যত্ন করেন, সর্বোপরি হচ্ছে মায়ের দুধ বাচ্চাটার দরকার। 2 মাস, আচ্ছা, 2 থেকে 2.5 মাস মায়ের দুধ পর্যাপ্ত পরিমাণে দরকার, এবং আপনাকে লক্ষ্য রাখতে হবে যাতে মায়ের দুধ ভালো হয়। দুধ যত ভালো পাবে, বাচ্চার অন্য কোনো খাবার নেই, সে ভুসি বা দানা খাবার হালকা খাবে, মানে সে তো কিছুই নয়, কিন্তু মেন প্রোটিন পুষ্টি সব মায়ের দুধ। ওই 2 মাস যাতে মায়ের দুধ ভালো হয়, সেই জন্য মাকে কেয়ার করুন, বাচ্চা অটোমেটিক্যালি ভালো হবে। আবার এটাও লক্ষ্য রাখবেন, বাচ্চার একটা বিভিন্ন রকম সিনড্রোম হয়, তো মায়ের দুধ যেন ওভার মিল ফিডিং না করে। আচ্ছা, কত গ্রাম খেলে সেটা পর্যাপ্ত হয়? দেখুন, শর্ট সাইজ ব্রিডের আমি বলবো মোটামুটি আপনি 350 গ্রাম, 350 গ্রাম, 360 গ্রাম শর্ট সাইজ সারাদিনে? বারবারি ব্ল্যাক বেঙ্গল সারাদিন সারাদিনে? মিলিয়ে দানা খাবারটা দেন, আচ্ছা, 3 টাইমে ভাগ করে দেন। না সেটা তো হয়ে গেল মার দানা খাবার, আমি বলছি একটা বাচ্চা বাচ্চার দানা কতটা খাবার, না, দুধ। কতটা দুধ খেলে সেটা তার জন্য পর্যাপ্ত? দেখুন, আর বেশি খেলে সেটা আপনি বলছেন ওভার ফিডিং। সবসময় বাচ্চাকে মায়ের কাছে রাখা যাবে না। আচ্ছা, রাত্রিবেলাটা মায়ের কাছে দেন, শীতকালে গরমটা মায়ের পাবে, বা গ্রীষ্মকালে মেন্টাল স্যাটিসফ্যাকশন ভালো থাকে। দিনের বেলা যখন গ্রেজিং করবে, হ্যাঁ, বাচ্চাকে আটকে রাখার চেষ্টা করুন। আচ্ছা, সারাদিনে 2 বার মায়ের কাছে ছাড়বেন, একবার 12টার দিকে ছাড়লেন, 11টা থেকে 12টা 1 ঘন্টা রাখলেন, আবার 3টে থেকে 4টে রাখলেন, তারপর আবার যখন ছাগল উঠে গেল বাচ্চাকে মায়ের সাথে দিয়ে দিন। তাহলে আপনি বলছেন দিনে 2 বার মায়ের কাছে থাকবে, ওই দুটো সমস্যা যা দুধ খেলো খেলো, 2 বার ভরপেট, আর 1 ঘন্টা করে ছেড়ে রাতের দিন, বেলা ছাড়া রাতের বেলা সারা রাত থাকবে। আচ্ছা দাদা, দুধ ছাড়ার পর তাকে কি যত্ন করতে হবে? তাকে স্পেশালি যত্ন বলতে বিভিন্ন রকমের ভিটামিনগুলো, আচ্ছা, মানে সে আমি বলছি না খাওয়াতে হবে, পারলে খাওয়ান। আচ্ছা, দোকানে গিয়ে আপনি যখন আপনি ট্রেনিং নেবেন সবই জানবেন, যে ভিটামিন AD3, ভিটামিন বি, ভিটামিন এই যেগুলো আছে ওগুলো ওরাল ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ালেন 2 মাস, বেশি নয়। 2 মাস। হ্যাঁ, আর নরম যতটা যদি কচি, এই যে কচি ভুট্টা গাছ বা কচি ঘাস, কচি পাতাগুলো আলাদা করে কুচিয়ে দেন, কনসেন্ট্রেট যতটা পরিমাণ খাবে খাক, অসুবিধা নেই। হয়তো পায়খানার সমস্যা থাকবে, ওই জন্য বলছি 2 মাসের মাথাতে ডিওয়ার্মিংটা করিয়ে নেবেন। ঠিক 2 মাস যখন বয়স হয়, পাইপারজিনের 3 ml ডোজ, বেশি দেবেন না, 3 ml ডোজ দিয়ে একটা বাচ্চাকে, ছোট ছোট ছাগলগুলোকে ডিওয়ার্মিং করিয়ে দেন, আচ্ছা, তাতে ভালো হবে। তারপর 3 মাস যখন বয়স হয়ে যাবে, তারপর প্রপারলি ডিওয়ার্মিং শিডিউলে চলে যান। আচ্ছা দাদা, যখন আপনি বললেন যেই যত্নটার কথা বললেন, প্রথম 2 মাস অবশ্যই মায়ের দুধ খেতে হবে, তারপর তাকে বিভিন্ন রকম ভিটামিন আরও 2 মাস দিতে হবে, মোটামুটি 4 মাস 4.5 মাসের একটা কোর্স এত দূর অবধি গেল। এরপর কি যত্ন করতে হবে ছাগলটার সেই হিটে আসা অবধি, বা কখন প্রথম হিটে আসে? দেখুন, মানে এমনি ন্যাচারালি বারবারি ফিমেল হিটে আসে মোটামুটি 6 মাস থেকে, কোয়ালিটি অনুযায়ী, বডির গ্রোথ অনুযায়ী 6 মাস থেকে আরম্ভ হয়, কোনোটা 12 মাসেও হিটে আসে। আচ্ছা, ডেফিসিয়েন্সি না থাকলে 8 মাসে, ন্যাচারাল টাইম হচ্ছে 8 মাস, 8 মাসে Naturally হিটে 8 এলে মাসে। ফার্স্ট হিটটা ছেড়ে দেওয়াই ভালো। দেখে ফেললেও যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে অসুবিধা হবে না, কিন্তু 9 মাস 10 মাসে দেখানো সব থেকে ভালো। আচ্ছা, কিন্তু খামারি হিটটাকে মিসই বা করাবে কেন, পরবর্তীতে সমস্যা করলো হতে পারে, ওই জন্য রিক্স, আমি বলবো রিক্স চেহারা অনুযায়ী ব্রিডিং দিয়ে দেবেন। তাহলে কখন ফার্স্ট হিটটা? হ্যাঁ, ফার্স্ট হিট মিস করা ন্যাচারালি উচিত। আচ্ছা, যদি দেখেন শরীর স্বাস্থ্য ভালো, দিয়ে দিতে পারেন। যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে ফার্স্ট হিটেই আপনারা ব্রিডিং করাতে পারেন। আর যদি দেখছেন যে না, এর শরীরে কিছু ঘাটতি রয়েছে, আরও কিছুদিন এর নিউট্রিশনের প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে আপনারা সেকেন্ড টাইমে কিন্তু হিটটা নিতে পারেন। আচ্ছা, এই যে 4.5 মাস থেকে হিট নেওয়া অবধি, মানে সেই কনসিভ করা পর্যন্ত, এই সময়টা কি স্বাভাবিক সাধারণ খাবারগুলোই? হ্যাঁ, খাক, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ওই লাস্টের দিকে যেমন বলেছি, ওই ফলো করে নেবেন, যে 3 মাস 3.5 মাস পর থেকে ওই 1.5 মাস, ওই সময়টা একটুখানি স্পেশাল যত্ন নেবেন, আগেই তো বলে দিয়েছি। তাহলে বন্ধুরা, আমরা যেই জিনিসগুলো জানতে পারলাম, একটা বাচ্চা জন্মগ্রহণের পর তার কি যত্ন করতে হবে, দুধ ছাড়ার পর কি যত্ন করতে হবে, দাদা বলেছেন যে একটা ভিটামিনের কোর্স করতে হবে পরবর্তী 2 মাস,
সেই 2 মাসের পর থেকে হিটে আসা পর্যন্ত কি যত্ন করতে হবে, যখন সে কনসেপ্ট করে গেল তার মানে সে গর্ভাবস্থায় চলে এলো, গর্ভাবস্থায় তার কি যত্ন করতে হবে সে ব্যাপারে আলোচনা হলো, এবং গর্ভাবস্থার পর মানে আফটার ডেলিভারি সেই ছাগলটাকে কি যত্ন করতে হবে, এগুলো সবই কিন্তু আলোচনা করা হয়েছে। এবার আসবো দাদা, একটা ভালো ব্রিডার তৈরি করতে গেলে কি কি যত্ন? দেখুন, ব্রিডারকে যদি ছোলা খাওয়ানোর অভ্যাস করতে পারেন খুব ভালো হয়। রেগুলার বেসিসে ছোলা, আচ্ছা 50 গ্রাম করে ছোলা আপনি মেপে দিলেন একটা বাচ্চাকে, খুব ভালো হয়। আচ্ছা দেখুন, আপনি ওই ভিটামিন A, D3, ভিটামিন B কত খাবেন আপনি, সেগুলো সব ন্যাচারাল সোর্সে যেতে হবে। ছোলা, দানার পরিমাণটা কনসেন্ট্রেট একটু বেশি খাওয়ালেন, ব্রিডারকে আলাদা বেঁধে রাখলেন, ব্রিডারকে সবচেয়ে বেঁধে রাখবেন। আচ্ছা, জায়গা না থাকলেও যে জায়গায় থাকবে ছেড়ে রাখবেন না, বেঁধে রাখুন, তাতে অ্যাগ্রেসিভনেসটা বাড়বে। আচ্ছা দাদা, ছাগল তো ধরুন আমার হয় বাচ্চা তৈরি হয়ে গেল, কিংবা বাচ্চাকে আমি বড় করে খাসি তৈরি করলাম, কিংবা মা ছাগল তৈরি করলাম, কিংবা ব্রিডার তৈরি করলাম, যা হোক আমি তৈরি করলাম আমার ফার্মে। এবার এগুলোকে আমি বিক্রি করব কোথায়? দেখুন, বিক্রি নিয়ে সর্বপ্রথম বলছি, আপনি যদি আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে বাচ্চা বেচবেন নাকি খাসি বেচবেন, না ব্রিডিং ফার্ম করে আপনি মা ছাগল বেচবেন, সব রকম জিনিস বেচবেন। যদি মিট প্রোডাকশানে যান তাহলে আপনি লোকাল ডিমান্ড অনুযায়ী কাজ করুন। লোকালে আপনার কোন ছাগল চলে, কারণ আপনাকে লোকাল মার্কেটে মাল বেচতে হবে। সঠিক। এবার আমি যে বলবো যে লোকাল, আপনি বড়, আপনার চলে ছোটো মার্কেট, ছোটো ছাগল চলে, ব্ল্যাক বেঙ্গল চলে, আপনি সেই জায়গায় বারবারই করতেই পারেন। কিন্তু আপনি বড় ছাগল যদি পোষেন আপনাকে বিক্রি হবে কিন্তু সমস্যা হবে, আপনাকে সঠিক হারে পাবেন না। সেই জন্যে মানে আমি বলবো যে দেখুন, ব্রিডিং ফার্ম বলুন, বাচ্চা বলুন, সবই ইউটিউব প্রতিবেদন। আমি বলবো আজকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বহু কিছু বিক্রি হয়, সব কিছু। এবং আমি দীর্ঘ দিনের 6 বছরের অভিজ্ঞতা বলছি, আমাকে প্রথম কে চিনতো, কিন্তু লোকালে আমাকে কম বেশি, মানে আমি যে জায়গা থেকে বিলং করি পরিচিতি আছে, সেই জন্যে। কিন্তু লোকাল মার্কেট তো প্রথমে ছিল না, প্রথমে তো সবটাই আমার বাইরের মার্কেট। এবং দেখা যাচ্ছে লোকালের অনেকেও কিন্তু আপনাকে হয়তো ইউটিউবের মাধ্যমেই চিনেছে, ছাগল বেসিসে আমাকে ইউটিউবের মাধ্যমে চিনেছে। তা মানে ওভারঅল আপনাকে আমি বলবো ইউটিউব প্রতিবেদন দেন, পাশাপাশি লোকাল ডিমান্ড অনুযায়ী কাজ করুন। এবং ব্রিডিং ফার্ম করলে ওয়েস্ট বেঙ্গলের ওপর যা মার্কেট আছে বা সামনের দিন যে মার্কেট থাকবে, ও বন্ধ দেখে ঘাবড়ে গিয়ে লাভ নাই, একটা বন্ধ হয়ে পাশাপাশি একটা খুলবে। হ্যাঁ দেখুন, সব ইন্ডাস্ট্রিতেই এটা হয়। এটা একদম, কেউ ভাটা ব্যবসা বন্ধ করে দিচ্ছে, কেউ আবার নতুন করে ওপেন করছে। একদম তাই। প্রত্যেকটা সেক্টরে রিমডেলিং প্রয়োজন। যে মানে আপগ্রেড করতে পারবে নিজেকে তার চলবে, যে আপগ্রেড করতে পারবে না তার বন্ধ হবে। একদম দাদার সঙ্গে আমি একদম সহমত বন্ধুরা। আমি এর আগেও একটা ভিডিও করেছি যেখানে আমি বলেছি, বা প্রতিবেদনটার বিষয় ছিল যে কেন ফার্মগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেখানটায়ও আমি বলেছি, একটা উদাহরণ দিয়েছিলাম যে মুদিখানায় দেখবেন বাজারে 10টা মুদিখানা থাকলে একজনের কাছেই ভিড় হয় বেশি, বা 9জনের চলে না, আর 9জন কিন্তু দেখবেন খুব কম বা অ্যাভারেজ, আর 1-2জন হয়তো বন্ধই করে। তাই বলে কি মুদিখানার ব্যবসা খারাপ হয়ে গেল? না, তা তো নয়। বিজনেস পলিসি, বিজনেস ম্যানেজমেন্ট মেইন ব্যাপার হচ্ছে সবাই আসলে করতে জানেও না, তারপর গিয়ে পেশাটাকে বদনাম করে, সেটা অবশ্যই করবেন না। আপনি করতে পারবেন কিনা সবটাই অবশ্যই আগে দেখে নেবেন। আপনার এরিয়াতে কি ডিমান্ড রয়েছে, আপনার ওখানে ছোট ছাগলের ডিমান্ড, আপনি করে বসে আছেন বিটেল। আমি একবারও বলছি না বিটেল ছাগল খারাপ, বিটেলের মতো মানে ওই রকম গ্রোথওয়ালা ছাগল আর কোনো ছাগলে দেয় না, কিন্তু আপনার ওখানে ডিমান্ড নেই, আপনি করে বসে আছেন, তারপর বলছেন দৌড় ছাগল পালন ভালো না। আপনার জাত নির্বাচনই ঠিক হয়নি। তো অনেক কিছু মাথায় রেখে তবেই কিন্তু ফার্মিংটা শুরু করা উচিত। যে কারণে বারবার আমরা বলি ট্রেনিং নেবেন, ট্রেনিংয়ে এই সমস্ত জিনিস। এমনও হয় বন্ধুরা, অনেকে ট্রেনিং নিয়ে আর ফার্ম করে না। কেন? উনি ট্রেনিং নিয়েই বুঝেছেন যে এটা আসলে করা যাবে না, কিন্তু যদি সেই ট্রেনিংটা না নিয়ে তো সে তো অনেক টাকা ইনভেস্ট করে তবেই তো সে মানে ভরাডুবি অবস্থায় তবেই ফার্মটা বন্ধ করতো। তো সবাইকে এগুলোই আসলে একটু সতর্কতা বা সতর্ক। দেখো জয়দা, আমি লাস্ট অফ অল আরেকটা কথা বলবো, হ্যাঁ, শুরু করুন, পলিসি মেনটেন করুন, দেখবেন যে কেউ আপনার, আমি যে কথাগুলো বললাম আশা করবো যে কেউ সমস্যায় পড়বেন না। বা ব্যক্তিগতভাবে আমি কাউকে, আমার উদ্দেশ্যও নয় যে সমস্যায় ফেলা, নিজস্ব রিস্ক বা যাবতীয় রেসপন্সিবিলিটি নিজের ওপর নিয়ে এই কাউকে দোষারোপ করে কিন্তু লাভ নেই। ওই জন্য বলছি ছোটো করে করুন। আর ট্রেনিং মাস্ট। আমি বলবো, আমি হয়তো মানে পার্সোনালি ডাকুয়াদের নাম করি, লোকে দালাল বলবো, কিন্তু তবুও বলবো ডাকুয়াদের ট্রেনিং ভালো। এর পাশাপাশি আমি কারোর সাথে যোগাযোগও নেই বা কারোর কাছে ট্রেনিং নিইনি, সেক্ষেত্রে তাদের এগুলো জানি না, কিন্তু যে কোনো জায়গা থেকে আপনি ট্রেনিং নেন, ঠিক, দিয়ে শুরু করুন কাজ। আশা করবো বিফল হবেন না। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও কিছু প্রশ্ন থাকলে জানাবেন, আমি এবং রাতুলদা ভিডিওতে কমেন্ট করে আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।